হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি এই শীতের দুপুরে তোমাদের সঙ্গে খুব জিভে জল আনা একটা খাবার নিয়ে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আমি নিয়েছি কদবেল। তো আমি আজকে ভাবলাম শীতের এই মিঠে রোদে দুপুরবেলা কদবেল মাখা খেতে বেশ ভালোই লাগবে। তো সেই জন্যই আজকে আমি কদবেল নিয়ে এসেছি বাজার থেকে 3টে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি কদবেলগুলোকে ভেঙে নেব প্রথমে। দেখতে পাচ্ছ কদবেলগুলোকে আমি এখানে ভেঙে নিয়েছি। এবার কদবেলের ভেতরের শাঁসটাকে আমি চামচ দিয়ে বার করে নেব। কদবেলগুলোকে আমি শাঁসগুলোকে বের করে নিয়েছি কদবেলের ভেতর থেকে। এবার আমি এর মধ্যে অ্যাড করব একে একে ধনেপাতা কুচি, এর মধ্যে আমি দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, একটু বেশি পরিমাণে দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দেব বিট নুন। যে কোনো মাখাতে বিট নুনটাই বেশি ভালো লাগে, তাই আমি বিট নুনটা এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি চিনি। যে যতটা মিষ্টি খান সেই পছন্দ মতন দেবেন, আবার কেউ নাও দিতে পারে, তবে চিনিটা দিলে স্বাদটাই অন্যরকম হয়। তাই আমি বলবো সামান্য পরিমাণ চিনি আপনারা দিতেই পারেন। এর মধ্যে আমি অ্যাড করব সামান্য সর্ষের তেল। একদম সামান্য দেব, খুব বেশি দেব না, তাহলে ঝাঁঝটা মুখে লাগবে। এরপর আমি কদবেলগুলোকে ভালো করে মিক্সড করে নেব। আমি আমার সুবিধার জন্য চামচ ইউজ করছি, আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। হাত দিয়ে মাখলে অ্যাকচুয়ালি মাখাটা অনেক বেশি ফাইন হয়, তো আমি চামচে এখানে ইউজ করছি। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি যে কদবেলের ভেঙে রাখা যে খোলসগুলো আমি তার মধ্যে এটাকে নিয়ে নেব। বেশ একটু অন্যরকম লাগবে খেতে, স্বাদ কোনো বদলাবে না, কিন্তু বেশ ভালো লাগে, একদম ন্যাচারাল মনে হবে। তো আমি এর মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। আমি ভেঙে রাখা এই কদবেলের যে খোলসটা আমি তার মধ্যেই নিয়ে নিয়েছি কদবেলটাকে। বেশ একদম ন্যাচারাল মনে হবে। কদবেল মাখা হয়ে গেছে, আমার দ্বারা আর ওয়েট করা যাচ্ছে না, প্রায় জিভে জল চলেই আসছে। আপনারাও এটা বাড়িতে ট্রাই করুন, শীতের দুপুরে মন্দ লাগবে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। আমার কদবেল মাখা হয়ে গেছে, আর একটু অপেক্ষা করা যাচ্ছে না, জিভে আমার জল চলে আসছে। আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে এটা, এই শীতের দুপুরে মন্দ লাগবে না। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন, আর আমার ভিডিওটিতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। আর চ্যানেল ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি এবং আইডিয়া আপনারা পেতে পারেন। আমার কদবেল মাখা হয়ে গেছে, আর একটু অপেক্ষা করা যাচ্ছে না, জিভে আমার জল চলে আসছে। আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে এটা, এই শীতের দুপুরে মন্দ লাগবে না। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন, আর আমার ভিডিওটিতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। আর চ্যানেল ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি এবং আইডিয়া আপনারা পেতে পারেন।